শেষ ওভারে দরকার 5 রান। উইন্ডিজ অধিনায়ক বল তুলে দিলেন ওবেট ম্যাককয়ের হাতে। প্রথম বলটা একদম স্লটে। ব্যাটার ইয়ানসেন তুলে নিলেন পুরোপুরি ফায়দা। বোলারের মাথার উপর দিয়ে পাঠিয়ে দিলেন সোজা গ্যালারিতে। মুহূর্তেই থেমে গেল স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের উচ্ছ্বাস। শত শত বাদ্য থেমে গেল, হাজার হাজার মানুষের মুখের হাসি মিলিয়ে গেল। ভেসে এলো স্রেফ গুটি কয়েক দক্ষিণ আফ্রিকা সমর্থকদের আনন্দধ্বনি। বৃষ্টি আর বাধা হয়ে দাঁড়াতে পারেনি দক্ষিণ আফ্রিকার সামনে। চোকার্স হতে হলো না তাদেরকে। এবার বৃষ্টি বাধা জয় করে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। ওয়েস্ট ইন্ডিজকে বৃষ্টি আইনে 3 উইকেটে হারিয়েছে প্রোটিয়ারা। এই জয়ে ক্যারিবিয়ানদের হারিয়ে সুপার 8-এর গ্রুপ 2 থেকে শীর্ষ স্থানে থেকেই সেমিতে নাম লেখালো দক্ষিণ আফ্রিকা। কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক। এই গ্রুপ থেকে আগেই বিদায় নিয়েছিল যুক্তরাষ্ট্র, এবার বিদায় নিল আরেক স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। নর্থ সাউথের স্যার ভিভিয়ান রিচার্ডসের টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। 8 উইকেট হারিয়ে ওরা তুলেছে 135। রস্টন সেজ 42 বলে করেছেন 52। ব্রেন্ডন কিং এর পরিবর্তে সুযোগ পাওয়া কাইল মায়ার্স 34 বলে করেছেন মাত্র 35। অন্য ব্যাটারদের আর কেউই পারেনি দাঁড়াতে। প্রোটিয়াদের বোলিং তোপে ওরা থেমেছে 135-এ। 136 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 2 ওভার ব্যাট করতেই বৃষ্টির বাগড়া। 2 ওভারে 2 উইকেট হারিয়ে বসে প্রোটিয়ারা। স্কোরবোর্ডের রান তখন মাত্র 15। বৃষ্টি বাগড়ায় দীর্ঘ সময় পর আবারও খেলা শুরু হয়। এ সময় প্রোটিয়াদের জন্য নতুন লক্ষ্য নির্ধারণ করা হয় 17 ওভারে 123 রান। যদিও দক্ষিণ আফ্রিকার জন্য এবার সুসংবাদ বয়ে আনলো বৃষ্টি। শুরুতে 2 উইকেট হারালেও এডেন মার্ক্রাম, স্টাবাস ও হেনরি ক্লাসেনের মাঝারি মানের 3টি ইনিংসে ভর করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় প্রোটিয়ারা। মার্কো ইয়ানসেন 14 বলে 21 রানে থাকেন অপরাজিত। ইয়ানসেনের ওই ছক্কায় উত্তেজনাময় ম্যাচ জিতে সেমিফাইনালে পৌঁছে গেল দক্ষিণ আফ্রিকা। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বিদায় নিল সুপার 8 থেকেই। বৃষ্টি, রানতারা, ডাকওয়ার্থ লুইস আর কার্যত নট আউট ম্যাচ, এসব কিছু মিলে যাওয়া মানে দক্ষিণ আফ্রিকার বেদনা ও বিভীষিকাময় ইতিহাস। তবে পূর্বের সব ইতিহাসকে থামিয়ে নতুন করে ইতিহাস লিখল মার্ক্রামের নেতৃত্বাধীন এই দলটি। দিবাকর চৌধুরী, কালবেলা।